ওয়েলকাম ফ্রেন্ডস টু দ্য মাল্টিটেক বিডি চ্যানেল। মাল্টিটেক বিডির নতুন আরও একটি এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বরাবরের মতো আজকের এপিসোডে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন টেক রিলেটেড ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট আপনারা কিভাবে পাবেন। অনেক সময় আপনারা বিভিন্ন ভিডিও এডিটিং করার সময় আপনাদের বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্টের প্রয়োজন হয়। উদাহরণস্বরূপ বলা যায় যে কখনো আপনার দরজায় নক করার শব্দ অথবা দরজা শব্দ করে যে খুলে সে দরজার একটা ক্যাচকস শব্দ, বা একটি গাড়ির ব্রেক কষার শব্দ, বা পাখির ডাকের শব্দ, ঘন্টার শব্দ, বা ঘুষি বা পাউন্স মারার শব্দ, আপনার বিভিন্ন ধরনের এরকম শব্দের প্রয়োজন হয়। তো এই শব্দগুলো আসলে চাইলেই হুট করে পাওয়া যায় না। তো ইউটিউবে পাওয়া যায়, সেক্ষেত্রে অনেক সার্চ করতে হয়, অনেক ভিডিও ঘেটে ঘেটে দেখতে হয়। তো এটা আসলে খুবই একটা ঝামেলার বিষয়। তো এই ধরনের সাউন্ড ইফেক্টগুলো আপনারা যদি কোনো একটি জায়গায়, নির্দিষ্ট একটি জায়গায় খুব সহজে সবগুলো একসাথে পেয়ে যেতেন, তাহলে সেটা হয়তো আপনাদের জন্য খুবই ভালো হতো। তো সেজন্য আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো খুব সহজে আপনারা এই ধরনের সাউন্ড ইফেক্টগুলো কিভাবে পেতে পারেন। সো ফ্রেন্ডস, আর কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। ওয়েলকাম ব্যাক ফ্রেন্ডস। তো এই ধরনের সাউন্ড ইফেক্টগুলো পাওয়ার জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে একটি ওয়েবসাইটে। তো আমরা এখান থেকে আমাদের ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং ওপেন করে এখানে টাইপ করতে হবে সাউন্ড বিবল। বানানটি আমি বলে দিচ্ছি, SOUNDBIBLE। এভাবে সাউন্ড বিবল টাইপ করে এন্টার প্রেস করলে দেখবেন যে এই ধরনের অনেকগুলো ওয়েবসাইট দেখাচ্ছে। তো এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে soundbible.com, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এই ধরনের একটি ওয়েবসাইট আপনার সামনে আসবে। তো এখানেই মূলত আপনি সব ধরনের সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। তো আমরা একটু আপনাদের টেস্ট করে দেখাচ্ছি। এখানে দেখুন একটি সার্চ আইকন দেওয়া আছে। তো এখানে আমরা ধরুন এখানে টাইপ করছি আমরা পাঞ্চ, PUNCH, পাঞ্চ মানে ঘুষি আর কি, ঘুষির শব্দ। তো এখানে আমরা সার্চ দিলে পরে দেখতে পাচ্ছেন এখানে পাঞ্চ সাউন্ড, এর নিচে অনেকগুলো সাউন্ড ফাইল রয়েছে। তো আমরা একটি সাউন্ড ফাইল এখান থেকে আপনি প্রিভিউ করতে পারেন। এখানে আমরা প্রেস করলেই দেখুন পাঞ্চের শব্দ। আরেকটি দিচ্ছি আমরা। এখানে বিভিন্ন ধরনের পাঞ্চের শব্দ রয়েছে। এরপর মনে করুন আমরা এখানে অন্য কোনো একটা সার্চ দিচ্ছি, বার্ড, BIRD। এখানে বার্ড লিখে যখন আমরা সার্চ করছি তখন এখানে পাখির যে শব্দ রয়েছে সেগুলো আপনারা পেয়ে যাবেন, শুনতে পাচ্ছেন। এখানে আসলে অনেক ধরনের পাখির সাউন্ড রয়েছে। এরপর আমরা এখানে যদি বেল লিখে সার্চ দিই, BELL, বেল মানে ঘন্টা আর কি। তো বেল লিখে সার্চ করলে দেখুন এখানে যে বেল সাউন্ডস, অনেক ধরনের সাউন্ড এখানে আছে। আপনার যেটা দরকার আপনি সেই সাউন্ড ফাইলটা নেবেন। এরপর মনে করুন আমরা এখানে গান ফায়ার সাউন্ড দিলাম, GUNFIRE, গান ফায়ার। তো গান ফায়ার লিখে সার্চ দিলে দেখুন এখানে গান ফায়ার সাউন্ডস এসেছে। তো এখান থেকে আমরা একটু প্রিভিউ করে দেখি। দেখুন এখানে বিভিন্ন রকমের গান ফায়ার, অনেক ধরনের সাউন্ড রয়েছে। মনে করুন আপনার এই শব্দটি দরকার, তো সেক্ষেত্রে আপনি এটি কীভাবে ডাউনলোড করবেন। এখানে দেখুন এই সাউন্ড ফাইলের যে নাম রয়েছে, নামের মধ্যে ক্লিক করলে এখানে আপনার অডিও ফাইল হিসেবে সেগুলো দেখাচ্ছে, এবং এই ফাইলের মধ্যে যদি ক্লিক করা হয় তাহলে কিন্তু ফাইলটি ডাউনলোড হয়ে গেল। দেখুন এখানে কিন্তু ফাইলটি অলরেডি ডাউনলোড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবেই আপনার যে কোনো সাউন্ড প্রয়োজন হলে আপনি এখান থেকে সাউন্ডে নিয়ে নিতে পারেন। আমরা এখানে ফোল্ডারে গিয়ে এই সাউন্ড ফাইলটিকে একটু প্লে করে দেখি। এই সাউন্ড ফাইলটিকে যদি আমরা প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন
ফাইলটি আমি মাত্র ডাউনলোড করলাম। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এই ধরনের দরকারি অডিও ফাইলগুলো আপনারা খুব সহজে একটি জায়গা থেকে পেয়ে যাবেন এবং সেগুলো আপনার বিভিন্ন প্রয়োজনে আপনারা সেগুলো কাজে লাগাতে পারবেন। তো আশা করছি যে ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন এবং যে কোনো মতামত থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে দেবেন। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।